ফ্রেন্ডস, সাপোর্ট অ্যান্ড হোম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এতদিন পর্যন্ত আমি ভিডিও বানিয়েছি, কিন্তু ক্যামেরার সামনে আসেনি। তো আজকে ক্যামেরার সামনে এসছি। তার কারণ সেটা থাক, সেটা পরেই বলবো। তো যার জন্য আমার আজকে ভিডিওটা বানানো। আমি আজকে থেকে বাংলাতেই ভিডিওগুলো করব এবং আপনারা ভিডিওগুলো সময় মতোই পাবেন, কিন্তু আপনাদের অবশ্যই ডিমান্ড রাখতে হবে যে আপনারা কী টাইপের ভিডিও চাইছেন। তো সাধারণত আমি বাড়িতে ব্যবহার করা যে সমস্ত সামগ্রী, ইলেকট্রনিক সামগ্রী, টিভি, এসি, ফ্রিজ, এয়ার ফিল্টার, ব্লোয়ার, মেশিনস, এক্সেট্রা এক্সেট্রা, এই সমস্ত টাইপের যে সমস্ত যন্ত্রপাতিগুলো আমরা সাধারণত বাড়িতে ব্যবহার করি, তো এগুলো শুধু ব্যবহার করি তাই নয়, এগুলো আমাদের সঙ্গে প্রায় অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে যায়। তো সেই সময় দরকারের সময় যখন এগুলোকে আমরা দেখি সমস্যা, এগুলোকে আমরা দেখি খারাপ হয়ে গেছে বা দরকারের সময় এটা সঠিক সার্ভিস দিচ্ছে না, তো সেই সময় আমরা এগুলোকে সাথে সাথেই ব্যবহার করতে চাই, দোকানে না নিয়ে গিয়ে বাড়িতে নিজেই সারানোর চেষ্টা করি। তো এগুলো আপনারা নিজেরাই করতে পারবেন এবং নরেন্দ্র মোদী, আমাদের প্রধানমন্ত্রী, যিনি মেক ইন ইন্ডিয়ার স্বপ্ন দেখেন, তো সেই স্বপ্নকে সফল করতে গেলে আমাদের বাড়িতে ছোট ছোট জিনিসপত্রগুলো নিজেদেরকেই সারিয়ে নিতে হবে। তো আমি ব্যক্তিগতভাবে যেটা দেখেছি সেটা হচ্ছে প্রত্যেকটা জিনিসই সারানো যায়। প্রত্যেকটা জিনিসই যদি আপনারা চেষ্টা করেন এবং কিছু সাহায্য নেন ইউটিউবের ভিডিও থেকে, বা যদি সেই সাহায্য নেওয়ার মতো মানসিকতা আপনার থাকে, তাহলে আপনি অবশ্যই সেই জিনিসগুলো সারিয়ে ফেলতে পারবেন। কারণ আপনাকে জানতে হবে যে সারাচ্ছে, যে মেকানিক যে সারাচ্ছে, সে তো কিছু ইনকাম করার জন্য সারাচ্ছে, অবশ্যই তার সংসার চলে এগুলোকে নিয়ে, কিন্তু সে মানুষ, আফটার অল সেও মানুষ এবং আমি কাউকে ছোট করছি না। তো তারা এগুলোকে সারায়। কিছু ভালো মিস্ত্রিও আছে, কিছু খারাপও আছে, যারা অযথা একটা ছোট ইস্যুকে বড় করে দেখিয়ে আপনার কাছ থেকে কিছু টাকা নেওয়ার চেষ্টা করে। তো আমি এগুলোকে কখনোই সাপোর্ট করি না এবং আমি চাই যে আপনারা নিজেরাই এই জিনিসগুলোকে নিজেদের দ্বারাই ঠিক করেন। যার জন্য এই সাপোর্টের জন্যই আমার চ্যানেলটির নাম সাপোর্ট অ্যাট হোম। বাড়ি থেকেই আপনারা এই সাপোর্টগুলি পেয়ে যাবেন এবং আজকের থেকে আমার ভিডিওগুলো বেশিরভাগই রয়্যাল এনফিল্ড বাইকের ওপর হবে। পাশাপাশি যদি আমি বাড়ির কোনো সামগ্রীর বা আমার আশেপাশে এলাকার বা আমার পাড়ার মধ্যে কোনো কারোর সামগ্রী যদি কোনো কিছু খারাপ থাকে ইলেকট্রনিক্সের, সেটা নিয়েও আমি ভিডিও করব। তবে বর্তমানে এখন যে ভিডিওগুলো আপনারা পাবেন সেগুলো রয়্যাল এনফিল্ড রিলেটেড, কারণ আমি রিসেন্টলি কোনো ভিডিও সেরকম বানানোর অবকাশ পাচ্ছিলাম না, তার কারণ আমার হাতে সেরকম খারাপ কিছু জিনিস ছিল না। তো আমি খুব বিগত কিছুদিন আগেই, কিছু মাস আগে আমি একটা রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড 500 ইএফআই মডেল, যেটা লাস্ট 2018-তে মডিফাই হয়েছিল, তো এরকম একটা মডেল আমি পেয়েছি, যেটা যেটা সাধারণত এই গাড়িগুলো আমি বলে নিই, এই গাড়িগুলো বেশিরভাগই খারাপ হয় কিছু নিজের ভুল ত্রুটির জন্য এবং নিজেরা এর মেনটেন্যান্স করতে জানি না বা ভয় পাই, এই মনোভাবের জন্য এই গাড়িগুলো খারাপ হয়। মাফ করবেন, আমার ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কারণ এগুলো বলার প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি। আপনাদের যদি মনে হয় যে এগুলো আপনারা শুনবেন না, তাহলে ভিডিওটা স্কিপ করতে পারেন, কারণ আমার ভিডিওটার মেন কন্টেন্ট হলো আজকে রয়্যাল এনফিল্ডের ফ্রন্ট ডিস্ক ব্রেক অনেক সময় জ্যাম হয়ে যায়, বা আপনারা নর্মালি যখন বাইকটাকে স্লাইড করেন, বাইকটাকে ঠেলেন, সেই সময় দেখা গেল সামনের ব্রেকটা একটু টাইট থাকার দরুন
আপনার ঠেলতে অসুবিধা হয়, পিছোতে পা দিয়ে পিছোতে অসুবিধা হয়। তো এগুলো কী কারণে হয় এবং কীভাবে এর সমাধান করা যায় সেটা নিয়ে বলবো। তো আমি যে রয়্যাল এনফিল্ড বাইকটা যেটা নিয়েছিলাম সেটা মেনটেন্যান্সের অভাবে ইঞ্জিন বাদে ম্যাক্সিমাম পার্ট বলতে এর যে সমস্ত সেন্সার্স এবং তার তার ইঞ্জেক্টর এবং ফুয়েল এবং এয়ার রিলেটেড এবং ইসিইউ রিলেটেড যে কম্পোনেন্টগুলো রয়েছে বা ইসিএম রিলেটেড যে কম্পোনেন্টগুলো রয়েছে সেগুলো ম্যাক্সিমামটাই প্রায় অকেজো অবস্থাতে ছিল বা মল ফাংশনিং করছিল। মানে এগুলোর মধ্যে বেশ কিছু সমস্যা থাকার দরুন এগুলোকে মল ফাংশনিং করছিল। তো প্রত্যেকটার পার্টেরই আমি আলাদা আলাদা করে ভিডিও বানিয়ে রেখেছি, কিন্তু সেগুলোকে অডিও দেওয়া হয়নি বলে আমি সেগুলো রিলিজ করতে পারছি না। আশা করি এবার পরপর সেগুলোকে রিলিজ করব। তো সেই ভিডিওগুলো আপনারা পাবেন পরবর্তীতে। আপাতত আমি এটা একটা সামনের ডিস্ক ব্রেক, যেটা রয়্যাল এনফিল্ড সমস্ত মডেলেই প্রায় একই রকম, BS3, BS4 এবং BS6 সব মডেলের সামনে ডবল ক্যালিপার আপনার ডিস্ক ব্রেক থাকে ডবল পিস্টনের। তো এই ডিস্ক ব্রেক টাইট হয়ে গেলে বা ডিস্ক ব্রেক আপনি চাকা ঘোরাচ্ছেন, জায়গায় জায়গায় ব্রেকটা আটকে যাচ্ছে, বা ডিস্ক ব্রেক থেকে চুঁ চুঁ জাতীয় এরকম শব্দ আসছে বা কাট কাট জাতীয় কোনো শব্দ আছে, চাকা যখন জোরে স্পিডে যখন আপনি গাড়ি চালাচ্ছেন তখন কাট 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 এই টাইপের কোনো একটা শব্দ হচ্ছে। তো এটা কিসের জন্য হয় এবং এর থেকে প্রতিকারের উপায় কী, তো সেটা নিয়ে আমি আজকে ভিডিওটা বানিয়েছি। আশা করি যারা আমার চ্যানেলে নতুন এসেছেন বা নতুন ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আরও বেশ কিছু ইন্টারেস্টেড ভিডিও রয়্যাল এনফিল্ডের উপর পাবেন, যেটা আপনারা বাংলা ভাষাতেই পাবেন। তো এই বিষয়গুলোকে খুব ডিপলি যদি আমরা ভাবি, বেশ কিছু ছোট বিষয়গুলো যেগুলো আমাদের কাছে বড় ইস্যু হয়ে দাঁড়ায়, যেমন আমি একটু বলে নিই কী কী আছে। যেমন আপনি গাড়িটা স্টার্ট করছেন, আপনার গাড়ি স্মুথলি স্টার্ট হচ্ছে, কিন্তু যখনই আমি অ্যাক্সিলারেটর করছেন 5% অ্যাক্সিলারেটর অর্থাৎ সামান্য একটু অ্যাক্সিলারেট করলেই আপনার বাইকটা বন্ধ হয়ে যাওয়ার মতো হচ্ছে বা বন্ধ হয়ে যাচ্ছে। এটা এক ধরনের সমস্যা। আবার গাড়িটা চলতে চলতে হঠাৎ করে আপনার মিসিং করতে শুরু করে দিল, মাঝে রাস্তায় মিসিং করতে শুরু করে দিল। আপনি অ্যাক্সিলারেটর বারবার করছেন, মিসিং করছে এবং আপনার মাঝে মাঝে ঝাঁকুনি মারছে। তো এটা এক ধরনের সমস্যা। আবার দেখা গেল আপনার বাইকটি স্টার্ট হচ্ছে না, সেলফ স্টার্ট হচ্ছে না, কিন্তু কয়েকবার চেষ্টাতেই কিকে স্টার্ট হচ্ছে। বর্তমানে BS6 গাড়িতে কিক উঠে গেছে, সেটা আলাদা ব্যাপার। তো এই সমস্যাগুলোর কী সমাধান আছে, খুব সহজেই আপনারা সার্ভিস সেন্টারে না গিয়ে আপনারা নিজেরাই এই গাড়িটির মেনটেন্যান্স করতে পারবেন। কারণ গাড়িটি ভীষণ দামি এবং বাজারে এটি এখন প্রায় ছেয়ে গেছে এবং ছোটোখাটো সমস্যা এই বাইকের নিত্যসঙ্গী। এমনই একটি কোম্পানি, এটি পারফেক্ট কোনো বাইকই এদের বাইক পারফেক্ট হবে না বা হতে পারে না, কিছু সমস্যা থাকবেই যেটা নিয়ে ওরা পরবর্তীতে কাজ করে। ঠিক যেমন এভিএল ইঞ্জিন থেকে ইউসি ইঞ্জিন এবং ইউসি ইঞ্জিনে জে সিরিজ ইঞ্জিনে এরা কনভার্ট করেছে। তো ইউসি ইঞ্জিনগুলো যথেষ্টই ভালো, কিন্তু মেনটেন্যান্স করা একটা সাধারণ রাইডারের পক্ষে, যে বাইকটি শখে নিয়েছে এবং রাফলি ইউজ করে বা মেনটেন করার সময় পায় না, তার পক্ষে এই ইঞ্জিনটাকে ঠিকভাবে রাখা খুবই যন্ত্রণাদায়ক। গাড়িটিকে রাখাও যন্ত্রণাদায়ক। অবশ্যই ইএফআই গাড়িগুলি খুবই সফিস্টিকেটেড গাড়ি এবং এগুলিকে মেনটেন করা খুবই কঠিন ব্যাপার, কিন্তু যদি আপনি বেসিক জিনিস জেনে থাকেন তাহলে আপনি গাড়িটি দীর্ঘদিন ধরে অনায়াসে ইউজ করতে পারবেন। ঠিক আছে, আজকে আমার লেকচার দেওয়া এইটুকুই। আমরা নেক্সট পার্টে আমরা চলে আসছি। চলুন ভিডিওটাকে শুরু করা যাক, যে রয়্যাল এনফিল্ডের ডিস্ক ব্রেক সংক্রান্ত সমস্যা। ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছেন এটা থান্ডারবার্ড 500 ইএফআই সিরিজ। ব্রেকের একটা সমস্যা রয়েছে। দেখুন সামনের চাকাটা ঘোরালে ব্রেকটা
ডিস্কের সঙ্গে ঘেঁষা খাচ্ছে এবং শাঁ করে বা চুঁচু করে একটা আওয়াজ হচ্ছে এবং মাঝে মাঝে কটকট করেও একটা আওয়াজ হচ্ছে। এটাকে আমি ঠিক করার চেষ্টা করছি। এটাকে ঠিক করার চেষ্টা আপনারা দেখুন, আপনারা পারবেন। তো এর জন্য আমি ক্যালিপারটাকে খুলে নিয়েছি। ক্যালিপারটা খোলার জন্য ওপরে দুটো নাট খুললেই এটা বেরিয়ে চলে আসে। এটা এমন কিছু কঠিন ব্যাপার নয়। পাশের নাট দুটি খুললেই এটা বেরিয়ে আসবে। তো এটাকে খোলার পর আমি এর যে এখানে যে কেবিলটা লাগানো থাকে সেই কেবিলটাকেও আমি খুলে রেখেছি। এটা একটু সাবধানে খুলতে হবে। এটা খোলার সময় উপরের দিকে রেখে, অর্থাৎ হ্যান্ডেলবারের উপরের দিকে এটাকে তুলে রেখে খুলতে হবে। নাহলে আপনার ওই রিজার্ভার থেকে সমস্ত অয়েল বাইরে বেরিয়ে যাবে এবং জায়গাটা নোংরা হয়ে যাবে। তো এখানে দেখছেন যে এই যে পিস্টনগুলো বাইরের দিকে বেরিয়ে আছে, এটা ভিতরে ঢুকছে না। তো এই সমস্যার জন্যই এটা হচ্ছে। আপনি যতবার ব্রেক পুশ করছেন ততবারই এটা ওখানে আটকে থাকছে, এটাকে ভেতরে ঠেলতে পারছে না। দেখুন এখানে কেবিলটা আমি ওপরের দিকে তুলে রেখেছি। তো এই পিস্টনগুলোকে এবার ভিতর থেকে বার করার জন্য আমাকে আবার এই কেবিলটাকে এখানে লাগাতে হবে। তো আমি এটা লাগিয়ে নিয়েছি। এবার ধীরে ধীরে ব্রেকটাকে প্রেস করলেই আমার প্রেসারে পিস্টনগুলো বাইরের দিকে বেরিয়ে আসবে। দেখুন পিস্টনগুলো আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে আসছে। তো একসময় সজোরে ফট করে আওয়াজ করে পিস্টনগুলো বেরিয়ে যাওয়ার কথা, কিন্তু আমার ক্ষেত্রে পিস্টনগুলো প্রেস করার পরও একটা বেরোনোর পর আরেকটা সামনের দিকে আটকে যায়। তার কারণ আমি দেখলাম যে এর আগে হয়তো কোনো মিস্ত্রি এটাকে খুলেছিল এবং খুলে এটাকে ভেতরে ঢোকানোর চেষ্টা করেছিল উপরে কিছু দিয়ে ঘা মারার ফলে কী হয়েছে না, সামনের দিকটা অ্যালুমিনিয়াম, তো এগুলো সবই অ্যালুমিনিয়াম। তো যার জন্য উপরের দিকটা দেখুন উপরের দিকটা ঘষে গিয়েছে এবং যার জন্য এটা বেরোচ্ছিল না। তো অনেক চেষ্টা করার পর এটাকে বার করা হয়েছে এবং তারপর এটাকে আমি আবার ঘষে মাথাগুলোকে সমান করেছি, যাতে এই সমস্যা আর না হয়। কারণ মাথার দিকটা অসমান থাকলে ব্রেকটা যখন আপনি ব্রেক প্রেস করবেন বাইরের দিকে বেরিয়ে আসবে, কিন্তু চাকার প্রেসারে এটা ভেতরে ঢুকে যাওয়ার কথা, তো সেটা ঢুকবে না। তো এখন দেখুন এই মাথাগুলো সমান করে নিয়েছি, যার জন্য খুব সহজেই ব্রেক যখন বিপরীত দিকে প্রেসার করবে, চাকাটা যখন ঘুরবে তখন তখন এটা অটোমেটিক ডিস্কের প্রেসারে ভেতরের দিকে ঢুকে যাবে। তো এটাকে সমান করার পর আমি ভিতরগুলো একটু গ্রিস লাগিয়ে লুব্রিকেট করে নিয়েছি, যার জন্য এটাকে বসাতে খুবই ইজিলি এটা বসে যাবে। ভেতরটা ভালো করে পরিষ্কার করে নিয়ে, অবশ্যই পরিষ্কার করবেন, কারণ নোংরা থাকলে পিস্টনটা খেলতে অসুবিধা হবে। তো সেক্ষেত্রে পরিষ্কার করে নিয়ে ভেতরে ভালো করে গ্রিস লাগিয়ে নেবেন এবং ওপরে সুন্দরভাবে এটাকে বসিয়ে দিয়ে ভেতরে আপনি যে গুটি রেঞ্জ হয়, ওই গুটি রেঞ্জ 10-11 বা 10-12 গুটি রেঞ্জ, ওটা এর ভেতরে রেখে হালকা করে হাতুড়ি দিয়ে ঘা দিলেই 2-3 বারে এটা বসে যাবে, খুব সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। তো এখন এটা ভেতরে খুব সুন্দরভাবে ঢুকে গিয়েছে, সুতরাং এটা যখন ঢুকে গিয়েছে এটা বাইরে বেরোতেও আর কোনো অসুবিধা হবে না এবং তারপর আবার যখন চাকার প্রেসার হবে তখন এটা অটোমেটিক চাকার প্রেসারে ভেতরের দিকে চলে যাবে। তো আপনার ডিস্কে আর সেই আওয়াজটা আসবে না। কোনো একটা পিস্টন ওপরের দিকে যদি উঠে থাকে তখনই এই কটকট আওয়াজটা হয় এবং পিস্টন যখন ভেতরের দিকে ঢোকে না তখন শাঁ করে চাকাতে আওয়াজ হয়। তো এটাই হচ্ছে এর মূল কারণ। তো চলুন এটাকে এবার আমি ফিটিং করে নিই। তার জন্য আবার আমাকে হ্যান্ডেলবারের ওপরে রেখে আমাকে ওই ফ্লুইড কেবিলটা লাগাতে হবে। হ্যান্ডেলবারের ওপরে রেখে ফ্লুইড কেবিলটা লাগাতে হবে এবং তারপর চাকায় এটা লাগিয়ে দিতে হবে। তো এটা লাগিয়ে নেওয়ার পর ফ্লুইড কমপ্লিট ফিল আপ করে নিয়েছি এবং প্রেসারটাও আমি তুলে নিয়েছি। নিচের দিকে নাটটা একটু খুললে কিছুটা ফ্লুইড বার করে